আলাইকুম, আমি আব্দুল সামান। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। আপনারা যে এই রেফ্রিজারেটর দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 465 লিটারের একটি রেফ্রিজারেটর। এটার কালার হচ্ছে আপনার পার্পল কালার। এই ফ্রিজটিতে আমরা কিছু ফিচার আপনাকে অবগত করব, আর এটার প্রাইসটা আপনাকে কিছুক্ষণ পরে আমরা বলছি। চলুন আমরা ভিতরে দেখে আসি ফ্রিজে কী কী ফিচার আছে এই কালারটাতে। ইনকুলিন প্লাস একটা ফ্রিজ, যার দুইটা আলাদা আলাদা ইবা অপারেটর এবং দুটো কুলিং ফ্যান রয়েছে। টুইঙ্কুলিন প্লাস হওয়ার কারণে এই ফ্রিজের খাবার ফ্রেশ থাকে। মনোকুলিং ফ্রিজে আমরা একটি ইবা অপারেটর এবং একটি কুলিং ফ্যান দেখতে পাই, যার তুলনায় স্যামসাং এই টুইঙ্কুলিন ফ্রিজের খাবার সতেজ থাকে সবসময়। ফ্রিজটাকে আমরা 5টা মোডে কনভার্ট করতে পারি। চাইলে আমরা এই ফ্রিজটাকে নর্মালভাবে ইউজ করতে পারি পুরো ফ্রিজটাকে। চাইলে এই ফ্রিজের ডিপটাকে আমরা নর্মাল করে ইউজ করতে পারি। চাইলে এই ফ্রিজের ডিপটাকে আমরা অফও রেখে দিতে পারি। চাইলে এই রেফ্রিজারেটর নর্মালটাকে আমরা অফ রেখে দিতে পারি। এই ফ্রিজটিতে একটি বিগ ভেজিটেবল বক্স রয়েছে, যেটাতে হচ্ছে গার্ডেন ফ্রেশ এবং ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল 15 দিন পর্যন্ত সতেজ থাকে এটা, এবং পরীক্ষিত। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্রেশ জোন। এটাতে হলো আপনার কাঁচা মাছ মাংস আপনি 24 ঘন্টা পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এটা হচ্ছে ইজি স্লাইড, আপনি চাইলে এটা অটো সহজেই মুভিং করতে পারবেন। আপনি খাবার এই জন্য ভিতরে না যেয়ে আপনি সহজে এটাকে বের করে এনে খাবার নিতে পারবেন। এখানে যে টেম্পার গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, এই গ্লাসগুলো হচ্ছে 150 কেজি পর্যন্ত আপনার খাবারের ওয়েট নিতে পারে। দেখতে পাচ্ছেন রেফ্রিজারেটরটিতে একটি ডিউরাইজেশন ফিল্টার রয়েছে, যার জন্য খাবারে কোনো ধরনের দুর্গন্ধ তৈরি হয় না। এটা হচ্ছে কুল প্যাক, যেটা কখনো যদি ইলেকট্রিসিটি চলে যায় তাহলে 12 ঘন্টা আপ টু 12 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিতে পারে। স্যামসাং রেফ্রিজারেটর কিনলে আপনাদের আরেকটা বিশেষ সুবিধা হচ্ছে আপনাদের আলাদা কোনো স্টেবিলাইজার কিনতে হবে না, কারণ হচ্ছে স্যামসাং রেফ্রিজারেটরে স্টেবিলাইজার বিল্ডিং করা থাকে। রেফ্রিজারেটরে ডিজিটাল ইনভার্টার টেকনোলজি রয়েছে, যার ফলে স্যামসাং রেফ্রিজারেটরে কারেন্ট বিল একদম কম আসে এবং নয়েজ খুবই কম হয়। এবং কি এটা রয়েছে কম্প্রেসার 20 বছর ওয়ারেন্টি, যা এখনও কোনো ব্র্যান্ড 20 বছর কম্প্রেসার ওয়ারেন্টি দিতে পারে না। চলুন আমরা রেফ্রিজারেটরের মূল্য সম্পর্কে জানি। এই ফ্রিজটি এখন সেল হচ্ছে 94,900 টাকায়। সামনে কুরবানির ঈদ, এই ফ্রিজটি কিনলে আপনারা পাচ্ছেন একটি গিফট বক্স। আপনার বাসায় যদি পুরনো ফ্রিজ থাকে তাহলে আপনি পুরনো ফ্রিজের এক্সচেঞ্জের বিনিময়ে আপনি আমাদের স্যামসাং ফ্রিজটি ক্রয় করতে পারেন। আল্লাহ হাফেজ।